আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাদের আরো একটি পিসি বিল্ড ভিডিওতে। আজকের ভিডিওতে বাজেট নির্ধারণ করা হয়েছে 50,000 টাকার আশেপাশে। এই 50,000 টাকা বাজেটের মধ্যে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড এবং মনিটর, কিবোর্ড এই এক্সেট্রা এগুলো কিন্তু আলাদা রেখে বাজেট করতেছি। যেহেতু বাজারের কড়া মূল্য চলতেছে গ্রাফিক্স কার্ডের শর্টেজ, তাই আমরা গ্রাফিক্স কার্ডকে এই বাজেটে ইনক্লুড করিনি। প্রসেসর একটা পিসি বিল্ড করার সময় কিন্তু সাধারণত প্রসেসরের দিকে তেমন বেশি খেয়াল বা লক্ষ্য করা হয় না, কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা পার্টের মধ্যে কিন্তু একটি হলো প্রসেসর নির্বাচন। আপনার সিস্টেম কিভাবে কাজ করবে, কিভাবে পারফরমেন্স বুস্ট আপ করবে, তার পুরোটাই কিন্তু নির্ভর করে প্রসেসর এবং মাদারবোর্ডের উপরে। তাই ওভারঅল সিস্টেমকে ঠিকভাবে অপারেট করার জন্য আমরা এই বিল্ডটিতে রেখেছি কোর i5 10 জেনারেশনের প্রসেসরটি। ইন্টেল কোর i5 10400 মডেলের এই প্রসেসরটির সর্বোচ্চ ক্লক স্পিড হবে 4.30 GHz। ইন্টেল USD 630 গ্রাফিক্স ইন্টিগ্রেটেড গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, তাই প্রিমিয়ার প্রো এবং অন্য কোনো সফটওয়্যার ইউজের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগবে না। 6টি কোর এবং 12টি থ্রেড সম্পন্ন সিপিইউটির ক্যাশ মেমোরি সর্বোচ্চ 12 MB পর্যন্ত হতে পারে। এবার আসি মাদারবোর্ডের কথায়। মাদারবোর্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার পিসির ওভারঅল পারফরমেন্স এবং কিভাবে আপনি আপনার সিস্টেমকে আপগ্রেড করবেন ফিউচারে, সেদিকে মাথায় রেখে কিন্তু মাদারবোর্ডটি সাধারণত নির্বাচন করতে হয়। ধরুন আপনি একটি ফ্ল্যাগশিপ সিপিইউ, একটি ফ্ল্যাগশিপ জিপিইউ এবং ভালো উন্নত মানের সব কম্পোনেন্ট ইউজ করতেছেন, কিন্তু আপনার মাদারবোর্ডটি খুবই কমা কিংবা লো এন্ডের, তাহলে পরে কিন্তু বিভিন্নভাবে আমরা সিস্টেম ল্যাগ দেখতে পাবো। ধরুন আপনি একটা সিপিইউ, ফ্ল্যাগশিপ সিপিইউ এবং অনেক ভালো একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতেছেন এবং র্যামও আপনার অনেক ভালো একটি ব্র্যান্ডের, কিন্তু একটি কমা ব্র্যান্ডের কম দামের একটা আননোন মাদারবোর্ড ব্যবহার করতেছেন যেটা কম দামি। সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো পোটেনশিয়ালটা পাচ্ছেন না। এখানে অনেকভাবে বটলনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং অনেক ধরনের সিস্টেম ত্রুটি দেখা যায়, যার ফলে অন্যান্য কম্পোনেন্টগুলোর কিন্তু লংজিভিটি এটাও কিন্তু কমে যায়। তাই ওভারঅল পারফরমেন্স এবং ফিউচারিস্টিকের কথা মাথায় রেখে আমরা ব্যবহার করতেছি গিগাবাইটের H510S2H এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি ইন্টেলের 10th এবং 11 জেন সাপোর্ট করাতে আপনি যদি ভবিষ্যতে 10 জেন থেকে 11 জেনও শিফট করেন, সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়তেছে না। এইটা ইন্টেল ব্যবহারকারীদের ক্ষেত্রে খুবই একটি প্লাস পয়েন্ট হবে বলে আমি মনে করি। গিগাবাইটের 510M S2H মাইক্রো ATX মডেলের মাদারবোর্ডটিতে ইন্টেলের 10th জেনারেশন এবং 11 জেনারেশনের চিপ সাপোর্ট সিস্টেম রয়েছে। গিগাবাইটের 510S2H মডেলটি ইন্টেলের 10th জেন এবং 11 জেন চিপ সাপোর্ট করে। এতে র্যাম স্লট রয়েছে 2টি এবং 4টি PCIe স্লট সম্পন্ন। এর রেয়ার সাইডে রয়েছে একটি HDMI পোর্ট, একটি ডিসপ্লে পোর্ট, সাথে থাকছে 4টি USB 3.2 জেনারেশন 1 পোর্ট, যার 2টি রেয়ারে রয়েছে এবং 2টি ইন্টারনাল USB হেডার হিসেবে ব্যবহার করা যাবে। একটি M.2 কানেক্টর এবং একটি ল্যান পোর্ট, 3টি অডিও জ্যাক, একটি করে B সাব এবং DVI-D পোর্ট। 3 বছরের ওয়ারেন্টি সম্পন্ন মাদারবোর্ডটি চোখ বন্ধ করে নিয়ে নেওয়ার মতো, এবং আমি আপনাকে সাজেস্ট করব বিশেষ করে এই মাদারবোর্ডটি নেওয়ার জন্য, কারণ আমরা একটি বাজেট পিসি বিল্ড করতে যাচ্ছি। এক্ষেত্রে প্রতিটা জিনিসের দাম কিন্তু আমাদের মাথায় রেখে চলতে হবে। এবার আসি র্যামের কথায়। যেহেতু মাদারবোর্ডটিতে 3200 বাসের র্যাম সাপোর্ট করে, তাই আমরা ব্যবহার করতেছি এখানে ক্রসেরের ভেনজেক্স LPX 32 বাসের 2টি স্লট। এখানে আমরা 2টি স্লট ব্যবহার করতেছি, কিন্তু আপনার যদি বাজেট টাইট থাকে, অর্থাৎ 50,000 ক্রস করার কোনো স্কোপ না থাকে, তাহলে পরে কিন্তু আপনি একটি স্লট ব্যবহার করতে পারেন এবং পরবর্তীতে আরো একটি স্লট লাগিয়ে নিতে পারেন। আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু র্যামের বাজারে আগুন ধরে আছে, যেটা 4000, 3000, 3500 টাকার র্যাম এখন 4500, 5000 টাকা করে বিক্রি হচ্ছে। সো আমি আপনাদের সাজেস্ট করবো যে এখন একটি র্যাম নেন, পরবর্তীতে আরো একটি র্যাম লাগিয়ে নিলে সেটা আপনার জন্য অনেক ভালো হবে। র্যামটি নন RGB, তবে বাজেট বাড়াতে পারলে অনেক অপশন চুজ করতে পারেন। র্যামটির টেস্ট লিটেন্সি হলো 16 to 20 to 38।
স্টোরেজের কথায় আসি, যেহেতু প্রোডাক্টিভ কাজ, বিভিন্ন অফিসিয়াল ওয়ার্ক এবং শখের বসে গেমিং এর ক্ষেত্রে আমরা এই পিসিটিকে বিল্ড করতেছি, তাই স্টোরেজের কথা আমাদের ভুলে গেলে চলবে না। স্টোরেজ হিসেবে আমরা এসএসডি এবং এইচডিডি দুটোই ব্যবহার করব। অপারেটিং এর সময় স্মুথনেসের জন্য আমরা ব্যবহার করব ট্রান্সেন্ডের 256 জিবির এসএসডি, এবং প্রয়োজনীয় ডাটা স্টোর করে রাখার জন্য আমরা ব্যবহার করব ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু এর 1 TB হার্ড ডিস্কটি। বর্তমান বাজার মূল্য অনুসারে এসএসডির দাম পড়তে পারে 4300 টাকার আশেপাশে এবং হার্ড ডিস্কটির দাম পড়তে পারে 4000 টাকার আশেপাশে। এবার আসি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটিকে আমরা পুরোটাই এড়িয়ে যাই। অনেকে আবার দেখা যায় যে কোনো একটি ব্র্যান্ডের কেসিং নেয়, সেই কেসিং এ নন ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকে, সেটি দিয়ে কাজ চালাতে থাকে। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস এবং ফিউচারে আপনার সমস্ত কম্পোনেন্ট রিস্কের মধ্যে থাকে। একটি ভুল আপনার জন্য অনেক বেশি ক্ষতি বয়ে আনতে পারে। যে কোনো একটা বড় ধরনের কম্পোনেন্ট যেমন প্রসেসর অথবা গ্রাফিক্স কার্ড নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু লস আপনারই হবে। তাই পুরো সিস্টেমকে পাওয়ার আপ করার জন্য আমরা ব্যবহার করতেছি ক্রসহেয়ারের 250 ওয়াটের 80+ ব্রোঞ্জ নন মডিউলার পাওয়ার সাপ্লাইটি, যেটি আমার কাছে মনে হয় মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো, এবং 1660 সুপার পর্যন্ত যদি আপনারা ভবিষ্যতে আপগ্রেড করেন তাহলে পরেও পিএসইউ চেঞ্জ করার কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকতেছে না। কেসিংটা পুরোটাই আপনাদের উপর, আপনাদের কাছে আমি ছেড়ে দিচ্ছি। 4000 থেকে 5000 টাকার মধ্যে যে কোনো একটি কেস আপনারা নিয়ে নিতে পারবেন। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করব যেন কোর্সের, এনটেক অথবা থার্মালটেক এই ভালো ভালো ব্র্যান্ডের মধ্যেই ঘোরাফেরা করা উচিত। এই ব্র্যান্ডগুলো ইউজ করার কারণ হচ্ছে এই ব্র্যান্ডগুলো খুবই ভালো এবং ভালো মানের কেস প্রোভাইড করে। এই কেসগুলোর এয়ার ফ্লো অনেক ভালো। আর অন্যান্য যে ব্র্যান্ডের কেসগুলো আছে ওগুলো বেশ মোটামুটি ভালো, কিন্তু এয়ার ফ্লো বাজে হওয়াতে এবং হিটিং ইস্যু থাকাতে আপনার পিসি কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যেতে পারে। তারপরে বেশ কয়েকদিন ক্লিন না করলে পারে বেশ ভালো রকমের ধুলা জমতে পারে, যেটা সমস্যা আমি আগেও ফেস করেছি, এবং বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন অন্যান্য বড় বড় গ্রাফিক্স কার্ড লাগানোর ক্ষেত্রে সেগুলো ভালোভাবে ফিট হতে চায় না। যেহেতু আমরা এখানে কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতেছি না, সেহেতু আমরা ভিডিওতে কোনো বেঞ্চমার্ক দিচ্ছি না। সিপিইউ এর কিছু বেঞ্চমার্ক আপনাদের সামনে এখানে উপস্থাপন করা হলো, আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ক্ষেত্রে সিপিইউটি কিভাবে পারফরমেন্স করছে। এই ছিল আজকের মতো, দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।